হৃদয় শূন্য অন্ধকারে পদ্মা গঙ্গার ভাঙনের মতো অনিবার্য ভাবন, আইফেল টাওয়ারের থেকে স্বপ্নের অনিবার্য পতন, স্রোতস্বিনী ভালোবাসার অনিবার্য জোয়ার ভাঙার মতো শূন্য হাতে ফিরে আসা, এই জীবন দর্শনের প্রতিটি পথে আমার হেরে যাওয়া, স্রোতস্বিনী ভালোবাসার দর্শনে যাওয়া, ঢেউয়ের ব্যর্থ আস্ফালন, শুধুই শূন্য হাতে ফিরে যাওয়া, এই শূন্যতার মাঝে শুধু পূর্ণতা পায় আঁকি পল্লবে চুমুর অনিবার্য স্পর্শ, হেরে যাওয়ার বেদনা রাহুল আধারে পাথর কাঁদে কিনা জানি না স্রোতস্বিনী, বারবার হৃদয় শূন্য অন্ধকারে চোরাবালিতে মুখ বুঝে কাঁদলেও স্রোতস্বিনী জানে না, শঙ্কজী আমার প্রিয় তোমরা কি জানো স্রোতস্বিনীকে, আমার স্বপ্ন চুরি করে উদারতা দর্শন ভালোবাসার মন্ত্রণা দেয়, এত সব পরেও একান্ত অনিচ্ছা সত্ত্বেও বলেছি ভালো হোক তোর, মনে মনে বলেছি স্রোতস্বিনীকে বহুপুর ছুঁয়ে যেতে হয়, বহুপুর ছুঁয়ে যাওয়া জেলের অঙ্গ তো বেশি বেড়ায় তার স্রোতে জীবিকার সন্ধানে, জীবনের ব্যাকুল পাহাড় থাকে নির্জনে অন্ধকারে বুকের মধ্যে যোগ তারা অনিবার্যই হেরে যাওয়া, পতনের সুরূপ বুক পেতে নিতে পর চিনে ফিরে যাওয়া, যদি ভবিতব্য হয় তবু এত বিদ্বেষ কেন রক্তের ভাঁজে ভাঁজে, কেন এত দুমড়ে যাওয়া, স্রোতস্বিনী ভালোবাসার কি এমন গরম বুঝতে যাবে একটি পাড়ের যন্ত্রণা অন্য পাড়ে নক্ষত্রের মনে মাত্র।